দ্যাট টন এসিটা একদমই কি বলবো রিজনেবল প্রাইস, সবথেকে রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে ভীষণ ইলেকট্রনিক্স বাজার থেকে। ওকে, আপনারা হচ্ছে যে এই প্রাইসে আসলে মানে ডেলিভারি, ইনস্টলেশন, ফিটিং সারা বাংলাদেশ ফ্রি করে দিচ্ছে। এই প্রাইসটা খুব বেশি না, মানে একদমই রিজনেবল প্রাইস আছে। যারা একবারে এখন পারচেজ রিজনেবল করতে চান প্রাইসের ভিতরে আপনি এটা পাচ্ছেন। ঠান্ডার যেটা আছে না, এটা কিন্তু ঘরের প্রত্যেকটা কোণে কোণে ছড়ায়া দেবে, আর ঠান্ডাটা অনেক দ্রুত হবে। মানে ভীষণ এসি ঠান্ডা, আমি নিচে দেখছি খুব ঠান্ডা করে, খুব খুব ঠান্ডা মানে করে। মানে এটা যে ঠান্ডাটা যে প্রোডিউস করবে, যা অন্যান্য এসির থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা পাবেন। এক হচ্ছে দ্রুত ঠান্ডা হবে, দ্বিতীয়ত হচ্ছে ঘরের প্রত্যেকটা কোণায় এই ঠান্ডাটা ছড়িয়ে যাবে। বললাম অন্য অন্য এসি তবে উপরে তো ফাঁকা থাকে অথবা নিচে তো ফাঁকা থাকে, কিন্তু এটাতে তেমন কিছু নাই। দেখতে পাচ্ছেন সবগুলো এসি একদমই স্মার্ট লুকে করা আছে। এই প্রাইসের ভিতরে আপনি অন্য দ্বিতীয় একটা শোরুমের ভিতরে কখনোই পাবেন না, এতটুকু আপনাকে গ্যারান্টি দিতে পারছি। তারপরে হচ্ছে এই প্রাইসে, রিজনেবল প্রাইসে দেওয়ার পরেও আপনি ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন, ওয়াল হ্যাঙ্গার, তারপর হচ্ছে কপারের যে পাইপগুলো আছে, যাবতীয় জিনিস এটার সাথে ফ্রি পাচ্ছেন। ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে দেখছেন এই তীব্র গরমে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ইনশাআল্লাহ যদি গরমে ভালো নাও থাকেন, আজকে আপনাদেরকে নিয়ে আসছে আমরা ভিশনের অফিসিয়াল একটি শোরুমে। আজকে আপনাদেরকে যেই প্রাইসে এসি দিব, আশা করছি ভিডিওটা দেখার পর আপনি ভালো হয়ে যাবেন এবং সুস্থ হয়ে যাবেন। মন, প্রাণ এবং হচ্ছে শরীর সব দিক থেকেই ভালো থাকবে। কারণ হচ্ছে এই তীব্র গরমের ভিতরে ভীষণ ইলেকট্রনিক্স বাজার থেকে আজকে আমি এসির যেই পরিমাণে মূল্য ছাড় দেব, এসির ঠান্ডার সাথে সাথে আপনার মনটাও ঠান্ডা হয়ে যাবে। ওকে, আজকে রিজনেবল প্রাইসের ভিতরে খুব সুন্দর অল্প টাকার ভিতরে আপনি অনেক ভালো এসি গুলো পাবেন। ওকে, আজকে ইলেকট্রনিক্স বাজার থেকে আমার সাথে আছেন আসলাম ভাই। ভাই জানেন, আপনারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন, টিভিতে এবং ফ্রিজে অনেক ভালো পরিমাণে ডিসকাউন্ট দেন, আপনারা খুব বেশি পছন্দ করেন। ভাই আজকে ওই এসিতে ব্যতিক্রম কিছু হবে না। টিভি ফ্রিজে যে রকমের ডিসকাউন্ট দেয়, আজকে কিন্তু প্রত্যেকটা এসির ভিতরেও খুব সুন্দর একটা ডিসকাউন্ট থাকবে। খুব সুন্দর। হ্যাঁ, কারণ হচ্ছে এখন বর্তমানে গরম চলতেছে, আমার রমজান চলতেছে ভাই। আমি ছাড়া অন্যান্য শোরুমের ভিতরে যে ডিসকাউন্ট পাবেন, তাদের থেকে অবশ্যই আমার থেকে ডিসকাউন্টটা বেশি পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে ডেলিভারিটাও ফ্রি থাকবে। কি কোন ভাই, এই গরমের ভিতরে এক হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে এসি পাবেন, খুব সুন্দর একটা ডিসকাউন্ট থাকবে, এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। ডেলিভারি ফ্রি অবশ্যই। ইনস্টলেশন ভাই এইটার কথা কইয়া লাভ কি, এটা তো এমনিতেই ফ্রি পাবেন। এটার অ্যাঙ্গেল, তারপরে কপারের যে পাইপগুলো আছে, যাবতীয় যা প্রয়োজন শুধু আপনি এখান থেকে নিয়ে যাবেন, আর কোনো হাত দিতে হবে না। মানে টাকাটা দিয়ে যাবে, কোনো হাত দিতে হবে না। আপনি এটার ভিতরে যা যা প্রয়োজন একটা এসি ইনস্টল করার জন্য, ওয়াল হ্যাঙ্গার, তারপরে হচ্ছে কি আপনার কপারের যে পাইপগুলো আছে, বাকি যে ওয়্যার আছে, এ টু জেড সম্পূর্ণ জিনিস এটার সাথে ফ্রি পাবেন। ওকে প্রিয় দর্শক, আজকে আপনারা যারা এসি কেনার জন্য ভিডিওটি ক্লিক করেছেন, আপনারা জানেন আপনার সাইদ ভাই আপনাদেরকে বাংলাদেশের মার্কেটে বেস্ট সবগুলো খুঁজে খুঁজে বের করে এসির ভিডিওগুলো করে। আজকে তার ধারাবাহিকতা চলে আসছে ইলেকট্রনিক্স বাজারে। ইনশাআল্লাহ এই সব থেকে এসিতে আজকে যেই প্রাইসটা থাকবে এবং যেই কোয়ালিটিফুল এসি গুলো থাকবে, খুবই চমৎকার প্রাইস থাকবে, খুবই চমৎকার এসি গুলো থাকবে। একটু কন্টিনিউ করে আমাদের সাথে থাকবেন ভাই। আমরা লোকেশনটা পরে বলবো, ডিরেক্টলি প্রাইসে চলে যাবো। আমার কিন্তু প্রাইসের জন্য ওয়েট করতেছে। এই মুহূর্তে কোন কোন মডেলগুলো আছে এসিতে? ভাই এই মুহূর্তে ইনভার্টার, নন ইনভার্টার এবং ডুয়েল ইনভার্টার প্রত্যেকটা এসি আমাদের কাছে এখন अवेलेबल আছে। ওকে, ইনভার্টারও আছে, নন ইনভার্টারও আছে, আপনারা যেটা প্রয়োজন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা নন ইনভার্টার থেকে প্রাইস শুরু করব, তার আগে একটু ফিচারস বলবেন ভাই। হ্যাঁ, নন ইনভার্টার এক টন যে এসিটা আছে, এটা দিয়ে আমি শুরু করতে যাচ্ছি। এটার ভিতরে ভাই কি কি ফ্যাসিলিটি আছে, আর আপনি অন্যান্য মানে কোম্পানি রেখে আমাদের ভিশনেরটা কেন নেবেন, এটা অবশ্যই এইটা যদি দেখেন আপনি বুঝতে পারবেন। ভাই এটার সাথে যে ফিচারস গুলো রয়েছে সেগুলো হচ্ছে অটো সুইং, তারপরে সুপার কুইট, এবং হচ্ছে অটো রিস্টার্ট, এবং হচ্ছে এনার্জি সেভিং, এবং সাথে পাচ্ছেন সুন্দর স্লিপ মোড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা স্লিপ মোড বলা হয়েছে। মনে করেন যখন আপনি ঘুমিয়ে যাবেন, অনেক সময় দেখা যায় অনেক কোম্পানির এসিতে কিন্তু শব্দ করে, কিন্তু এইটা থেকে একটু চুল পরিমাণ শব্দ হবে না। ও একদম নয়েজলেস, নিট এন্ড ক্লিন। হ্যাঁ, নিট এন্ড ক্লিন, এজন্য এটা সুপার মোড দেওয়া আছে। আর এটার সাথে যে গ্যাসটা ব্যবহার করা হয়েছে ভাই, আর 410 এ, আর এটা কিন্তু 100% ইকো ফ্রেন্ডলি একটা গ্যাস। আচ্ছা, আপনারা চাইলে 32 গ্যাসের এসিও নিতে পারবেন, যাদের 32 গ্যাসের প্রয়োজন তারা ওটা নিতে পারবেন। আর এটা যে ভাই ঠান্ডার যেটা আছে না, এটা কিন্তু ঘরের প্রত্যেকটা কোণে কোণে ছড়ায়া দেবে, আর ঠান্ডাটা অনেক দ্রুত হবে। মানে ভীষণ এসি ঠান্ডা, আমি নিচে দেখছি খুব ঠান্ডা করে, খুব ঠান্ডা করে। মানে এটা যে ঠান্ডাটা যে প্রোডিউস করবে, যা অন্যান্য এসির থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা পাবেন। এক হচ্ছে দ্রুত ঠান্ডা হবে, দ্বিতীয়ত হচ্ছে ঘরের প্রত্যেকটা কোণায় এই ঠান্ডাটা ছড়িয়ে যাবে। ওকে, আর আপনার এসির কিন্তু লুক কিন্তু স্মার্ট লুক দেখতে পাচ্ছেন। অন্য এসিতে নিচে উপরে ফাঁকা থাকে, এর কোনো জায়গায় ফাঁকা নাই। যখন আপনি বাসায় এসিটা আপনি লাগাবেন, তখন কিন্তু আপনার বাসার গেটআপটা চেঞ্জ হয়ে যাবে, কারণ হচ্ছে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। রাইট রাইট, প্রত্যেকটার ভিতরে এই যে দেখেন, এটার ভিতরে খুব সুন্দর। না বললাম অন্য এসি তবে উপরে তো ফাঁকা থাকে অথবা নিচে তো ফাঁকা থাকে, কিন্তু এটাতে তেমন কিছু নাই। দেখতে পাচ্ছেন সবগুলো এসি একদমই স্মার্ট লুকে করা আছে। আপনারা ভাইয়া প্রাইসটা বলতেছে, একটু কষ্ট করে আমাদের সাথে থাকেন। ভাইয়া এটার প্রাইসটা কত আসছে? এটা তো 1 টন নাকি?
হ্যাঁ এটা হচ্ছে একটন নন ইনভার্টার। হ্যাঁ এটার কোম্পানি এমআরপি এই মুহূর্তে আছে 47,900 টাকা। আর ভিশন ইলেকট্রনিক্স বাজার থেকে এই মুহূর্তে আপনি পাচ্ছেন অনলি 40,750 টাকায়। 40,750 টাকায়। হ্যাঁ এবং হচ্ছে সাথে পাচ্ছেন সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এবং হচ্ছে ইনস্টলেশন, এটা তো মনে করেন যে এক কথায় ভুলে যান এটার কথা, এটা সম্পূর্ণরূপে আপনি কোম্পানির পক্ষ থেকে ফ্রি পাবেন। ওকে, আপনারা হচ্ছে যে এই প্রাইসে আসলে মানে ডেলিভারি, ইনস্টলেশন, ফিটিং সারা বাংলাদেশ ফ্রি করে দিচ্ছে। এই প্রাইসটা খুব বেশি না, মানে একদমই রিজনেবল প্রাইস আছে। যারা এখনো পারচেজ করতে চান আপনি এটা পাচ্ছেন। এখনো যারা পারচেজ করেন না, যারা পারচেজ করতে চান খুব দ্রুত পারচেজ করেন ভাই। এসির প্রাইস গুলো দিন দিন আপ ডাউন হচ্ছে, বেড়ে যাচ্ছে, কমতেছে না। সামনে কিন্তু আরো গরম চলে আসছে, গরম তো শুরু হয়ে গেছে। কিন্তু আমি যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসের ভিতরে আপনি অন্য দ্বিতীয় একটা শোরুমের ভিতরে কখনোই পাবেন না, এতটুকু আপনাকে গ্যারান্টি দিতে পারছি। তারপরে হচ্ছে এই প্রাইসে, রিজনেবল প্রাইসে দেওয়ার পরেও আপনি ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন, ওয়াল হ্যাঙ্গার, তারপর হচ্ছে কপারের যে পাইপগুলো আছে, যাবতীয় জিনিস এটার সাথে ফ্রি পাচ্ছেন। ওকে ঠিক আছে। তারপরে ডেটটনটা কি দেখি? এরপরে হচ্ছে ডেটটন নন ইনভার্টার, এটার সাথে থাকছে অটো সুইং, সুপার কুইক, অটো রিস্টার্ট, এনার্জি সেভিং এবং হচ্ছে স্লিপ মোড। আর এটার ভিতরেও কিন্তু আজকে ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, সবগুলোর মধ্যে তো মনে করেন যে ফিচার সেম আছে। হ্যাঁ ফিচার সেম। গ্যাসগুলা যদি গ্যাস কারো প্রবলেম থাকে, আপনি R400 না নিতে চান, তাহলে আপনি R30 নিতে পারবেন, কোনো সমস্যা নেই, প্রাইস সেমই থাকবে। এটার প্রাইসটা কত আসছে ডেটটনের প্রাইসটা ভাইয়া? ভাই এটার কোম্পানি এমআরপি দেওয়া আছে ৬২,৯০০ টাকা। এই মুহূর্তে আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন অনলি ৫৩,৫০০ টাকা। ও, এই ডেটটন এসিটা একদমই কি বলবো রিজনেবল প্রাইস, সবথেকে রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে ভিশন ইলেকট্রনিক্স বাজার থেকে। জি, যেই প্রাইসে আজকে আমি দেব এই প্রাইসে অন্য কেউ দিতে পারবে না, কারণ হচ্ছে গরম চলে আসছে সবার কাছে, এখন আপনি এসি পাবেন সংকট হয়ে গেছে, কিন্তু দামটা কিন্তু হিউজ পরিমাণে বাড়তি থাকবে। আর সেখানে শুধুমাত্র ইলেকট্রনিক্স বাজারে রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা এসি পাচ্ছেন। ওকে ঠিক আছে। আপনারা যারা এই যে আমরা যেই দামটা দিয়েছি এই দামে এসি পারচেজ করতে চাইলে খুব দ্রুত যোগাযোগ করবেন। আর আমি ভিডিও আজকে শুট করছি, আগামীকালকে পাবলিশ করে দেব ইনশাআল্লাহ। ভাই তারপর আমরা ইনভার্টারে চলে আসি নাকি? ভাই এরপরে হচ্ছে একটন ইনভার্টার, ডেটটন ইনভার্টার, দুইটন ইনভার্টার। হ্যাঁ তিনটাই হচ্ছে ইনভার্টার, একটন, ডেটটন, দুইটন। হ্যাঁ ভাই এটার সাথে যে ফিচারস গুলো রয়েছে এগুলো একটু দেখায় দেন। একটন ইনভার্টার সাথে আছে অটো সুইং, সুপার কুইক, অটো রিস্টার্ট, এনার্জি সেভিং এবং হচ্ছে স্লিপ মোড। আর এটার সাথে যে গ্যাস ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে R32, এটা 100% ইকো ফ্রেন্ডলি গ্যাস। আর এটার ভিতরে ভাই ঠান্ডার কথা কি বলবো, এক কথায় অসাধারণ, রাইট। মানে ঠান্ডায় মন ভরে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে ঘরের প্রত্যেকটা কোণে ঠান্ডাটা পৌঁছে দিবে, আর এটা একমাত্র ভীষণ দ্বারাই পসিবল। ওকে, আপনারা হচ্ছে যে এই তীব্র গরমেও শীতের ফিল পাবেন ভীষণ এসি গুলো পারচেজ করলে। অবশ্যই রাত্রে এসি ছেড়ে ঘুমালে কম্বল দিয়ে ঘুমাতে হবে আই থিংক। ভাই এটার কোম্পানি এমআরপি টা একটু দেখায় দেন। এটা কোম্পানি এমআরপি হচ্ছে 52,400 টাকা। আর এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি, এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 44,600 টাকা। ও মাত্র 44,600 টাকা আপনারা ইনভার্টার এসি পাচ্ছেন, একটন ইনভার্টার এসি পাচ্ছেন। মানে এটা আসলে বেস্ট প্রাইস ভাই। এবং কিন্তু সাথে ভাই ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ। ভাই এরপরে হচ্ছে ডেটটন ইনভার্টার। আর এটার সাথে যে ফিচারস গুলো রয়েছে সেগুলো হচ্ছে অটো সুইং, সুপার কুইক, অটো রিস্টার্ট এবং হচ্ছে এনার্জি সেভিং, আর সাথে পাচ্ছেন স্লিপ মোড। আর এটার ভিতরে যে গ্যাসটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু R410A 100% ইকো ফ্রেন্ডলি একটা গ্যাস ব্যবহার করা হয়েছে। ওকে। আর আমাদের প্রত্যেকটা যে এসি আছে ভাই, এটা যখন ঠান্ডাটা মানে এসিটা যখন অন করবেন, অন করার সাথে সাথে এতটা পরিমাণে ঠান্ডা বাতাস দিবে যা বলার বাইরে, অন্যান্য কোম্পানি থেকে সম্পূর্ণ ডিফারেন্স পাবেন। আচ্ছা। আর এটার একটু কোম্পানি এমআরপিটা দেখায় দেন। এটা কোম্পানি এমআরপি হচ্ছে 72,400 টাকা। আর এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 61,600 টাকা। ও, এটাও খুবই চমৎকার প্রাইস। 61,600 টাকা আপনারা ইনভার্টার এসি পাচ্ছেন, সাথে এখানে কতগুলো ফিচারস পেয়ে যাচ্ছেন, তাও আবার ডেটটন এসি, সাথে ডেলিভারি, ফিটিং, ইনস্টলেশন এঙ্গেল সবকিছু ফ্রি থাকছে, এ টু জেড সম্পূর্ণ ফ্রি থাকবে। আর লুকগুলো কিন্তু খুবই স্মার্ট লুক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লুক। মানে এটা যখন বাসায় লাগাবেন তখন আপনার বাসার গেটআপটাই সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যাবে, এতটা কোয়ালিটিফুল সম্পূর্ণ। তারপর ভাই আমরা দুজনে চলে আসি। এরপরে হচ্ছে 2 টন ইনভার্টার। ভাই দেখেন, মানে দেখলে এক কথা অসাধারণ, কত সুন্দর মানে কোয়ালিটিফুল করা হয়েছে। আর এটার সাথে যে ফিচারস গুলো রয়েছে ওগুলো একটু দেখায় দেন। এটার সাথে থাকছে অটো সুইং, সুপার কুইক, অটো রিস্টার্ট, এনার্জি সেভিং এবং হচ্ছে স্লিপ মোড। R32 এই গ্যাসটা ব্যবহার করা হয়েছে, যেটা 100% ইকো ফ্রেন্ডলি একটা গ্যাস। আর এটার যে কোম্পানি এমআরপিটা একটু দেখায় দেন। এটার কোম্পানি এমআরপি হচ্ছে 82,400 টাকা। আর এই মুহূর্তে এটার
ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 70,050 টাকা। 70,050 টাকা, 70,050 টাকা এটা কমপ্লিট প্যাকেজ পাচ্ছেন। হ্যাঁ, এবং ডেলিভারি ফ্রি। তাহলে আপনি একটু হিসাব করেন, আপনি 2 টনের একটা এসি কিনলে আপনার প্রায় কতটা লাভবান 10,000 হচ্ছেন। টাকা প্লাস ডিসকাউন্ট পাচ্ছেন, রাইট, ডেলিভারি ফ্রি পাচ্ছেন, জি, ইনস্টলেশন ফ্রি পাচ্ছেন, জি, ওয়াল হ্যাঙ্গার ফ্রি পাচ্ছেন, এবং এটার সাথে যে কপারের পাইপগুলোর প্রয়োজন ছিল এইগুলো কোম্পানির পক্ষ থেকে আপনি ফ্রি পাচ্ছেন। তার মানে আজকে আমরা প্রত্যেকটা এসিতে 10 থেকে 15,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছি ভাই। অবশ্যই ভাই, এবং ডেলিভারি ফ্রি থাকবে। ডেলিভারি ফ্রি থাকছে অবশ্যই। ও খুবই চমৎকার। শেষ আর কিছু তো নাই না। প্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেলের এসি ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন। আজকে আমরা ছিলাম ভিশনের একটা অফিসিয়াল শোরুমে। এখানে আজকে আপনারা যে প্রাইসটা পেয়েছেন আই থিংক বাংলাদেশের বেস্ট প্রাইস ছিল। আর এসির প্রাইসগুলো দিন দিন বেড়েই যাচ্ছে। আপনারা যারা পারচেজ করবেন খুব দ্রুত পারচেজ করে নেবেন ইনশাআল্লাহ। ভিডিওটা আমি আগামীকালকে পাবলিশ করে দিব। এই প্রাইসে নিতে হলে খুব দ্রুত যোগাযোগ করবেন অবশ্যই। আর ভাই সারা বাংলাদেশ কিভাবে আপনারা পাঠাচ্ছেন? আপনার শপে যদি না আসতে পারে, যদি কেউ শপে না আসে তাহলে ওনাকে 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকাটা যদি ঢাকার বাইরে হয় তাহলে কুরিয়ার মাধ্যমে পাঠাবো। কুরিয়ার অফিসে টাকাটা জমা দিয়ে উনি ওনার প্রোডাক্টটা বুঝে নেবে। আর ঢাকার মধ্যে হলে সেটা আলোচনা সাপেক্ষে আমরা পৌঁছে দেব। ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন সকলকে ভাইয়ার এই বিশাল শপে আমন্ত্রণ জানাচ্ছি। এখানে এসির পাশাপাশি এখানে অনেকগুলো ফ্রিজের কালেকশন আছে। ফ্রিজে অনেক বেশি ডিসকাউন্ট চলছে, প্রায় 20% ডিসকাউন্ট চলতেছে প্রত্যেকটা ফ্রিজে। তারপর এখানে টেলিভিশন আছে, যারা টেলিভিশন পারচেজ করতে চান এখানে অনেক বেশি ডিসকাউন্ট চলতেছে। ইনশাআল্লাহ খুব দ্রুত যোগাযোগ করবেন। আর আজকে আমরা বিদায় নিচ্ছি। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে সবাই এই তীব্র গরমে ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমাদের একান্তই কাম্য। ভাই বিদায় নেওয়ার আগে আপনার লোকেশনটা বলে দিবেন আরেকবার। ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর শাহ কবির মাজার রোড চৈতি গার্মেন্টস এর পাশে আমাদের। আজকের মতো এ পর্যন্তই। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।